মন জোড়ানো দৃশ্য। মাঠের এ পাশ থেকে যত দূর চোখ যায় পুরোটা জুড়ে টিউলিপ বাগান, আর ফুলগুলো সব একই রকম, দেখো কোনো ভিন্নতা নেই, দেখতে কিন্তু আসলে অসাম। বাংলাদেশে কিন্তু এর ব্যাপক চাহিদা, বিশেষ করে এই ফুলগুলো আসলে বাংলাদেশে এখন পর্যায়ক্রমে হচ্ছে এখন কম বেশি, কিন্তু সবার উদ্যোগ যদি হয় যে এই ফুলটা চাষ করতে, তাহলে কিন্তু বাংলাদেশে আর আমদানি করতে হতো না। হাজার হাজার ফুল কিন্তু বাইরে থেকে আমদানি করা হয়, কিন্তু আমরা ইচ্ছে করলে এটা এখন বাংলাদেশেও এটা উৎপাদন করতে পারি। আসলে টিউলিপ ফুলগুলো কিন্তু আসলে অসাধারণ।